দর্শকবৃন্দ, সেন্ট্রাল প্রেক্ষাপট বেঙ্গলি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের কবি প্রণাম অনুষ্ঠানে আমি চৈতালি আপনাদের সকলকে স্বাগত জানাই। অনুষ্ঠান শুরুর আগে আমাদের একটি বিশেষ ঘোষণা। আমাদের আউটরিচ কমিটির পক্ষ থেকে ডেকে নিচ্ছি জয়দীপ দাসকে কিছু কথা বলার জন্য। ধন্যবাদ চৈতালি। তো শুরুতে কমিটির সদস্যদের ধন্যবাদ জানাবো। আমাদের আউটরিচ কমিটির পক্ষ থেকে যে ফুড ডোনেশন, ফুড কালেকশন ড্রাইভ এবং ফুড কালেকশন ড্রাইভ হয়েছে এবং পরবর্তীতে কালচার কমিটি এবং পূজা কমিটি থেকে দেবস্মিতা যে বই কালেকশনে ড্রাইভ করেছে সেগুলিতে অংশ নেওয়ার জন্য সহযোগিতার জন্য ধন্যবাদ। তো আমি আমাদের দুইটা উদ্যোগের কথা বলতে চাচ্ছি। প্রথমত আমাদের একটা অনগোয়িং ফান্ডরেজিং ড্রাইভ চলছে অস্টিন আইএসটির জন্য। তো একটু ব্যাকগ্রাউন্ড বলি। অস্টিন আইএসটি যেসব ছাত্রদের কোনো ছাত্রের আর্থিক সামর্থ্য না থাকলেও তাদেরকে লাঞ্চ, ব্রেকফাস্ট এবং সামার মিল দেয়। তো এর পেছনে যে খরচটা হয় ফেডারেল ল অনুযায়ী সেটা অস্টিন আইএসটি ফান্ড থেকে দিতে হয়। তো অস্টিন আইএসটি প্রতি বছর 350K $3.5 লাখ করে দেয়। তো এই বছর যে অস্টিন আইএসটি অবস্থা কিছুটা সংকটাপন্ন, তারা অনেকগুলি ক্যাম্পাস বন্ধ করে দিচ্ছে। সিটিবির পক্ষ থেকে এআইএসটি, অস্টিন আইএসটি যে ফান্ডিং করে তাতে আমরাও কন্ট্রিবিউট করতে যাচ্ছি। সেটা একটা ফান্ডিং ড্রাইভ চলছে। যারা এর মধ্যে অংশ নিয়েছেন ধন্যবাদ। আর যারা অংশ নেননি, আমরা বাইরে যে রেজিস্ট্রেশন ডেস্ক আছে সেখানে আমরা এই সম্পর্কে ডিটেলস দিয়েছি এবং যে বা ভেন্যু কীভাবে করতে হবে সেটা বলেছি। এটা আসলে সিটিবিতে আপনারা যেভাবে পেমেন্ট করেন সেভাবে করতে হবে। আপনারা যদি $10 অর মোর, যেটা আপনাদের পক্ষে সম্ভব, সেটা ডোনেট করেন, সেটা আমাদের জন্য ভালো হবে এবং আমরা সেটা অস্টিন আইএসটির জন্য ভালো হবে। তৃতীয় যে উদ্যোগটার কথা বলেছি আমাদের বলছি সেটা হলো যে আমাদেরকে অনেক প্যারেন্ট রিচ আউট করেছে যে বাচ্চাদের ভলান্টিয়ারিং বা তাদের ভলান্টিয়ারিং আয়োজন করা সম্ভব নাকি। তো আমরা সেটা টেক্সাস ফুড ব্যাংক এবং ডাউন ড্রপ সার্ভিসিং সেন্টারের সাথে কথা বলেছি। সিটিবি এর পক্ষ থেকে আমরা যাচ্ছি কিছু ভলান্টিয়ারিং সেশন করতে ওখানে, যেটা আমাদের জন্য ভালো হবে এবং বাচ্চাদের জন্য তাদের মিডল স্কুল, হাই স্কুল বা এলিমেন্টারি স্কুলে যে ভলান্টিয়ারিং আওয়ার হিসাবে দেখাতে পারবে এবং আমার ধারণা কলেজ অ্যাপ্লিকেশনেও এটা ভালো দেখাতে পারে। তো আপনারা যদি ইন্টারেস্টেড হন আমাদেরকে রিচ আউট করতে পারেন। বাইরে একটা সাইন আপ শিট আছে ডেস্কে, আপনারা আপনাদের নাম ওখানে লিখে রাখতে পারেন। আর না হলে আমাদের সাথে আউটরিচ কমিটি রেশমি ঘোষ বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ আমাদের সুযোগ দেওয়ার জন্য। শুরু হচ্ছে আমাদের আজকের অনুষ্ঠান কবি প্রণাম। বাংলা সাহিত্যের সেই সব দিকপাল মনীষী যাদের কলমে জন্ম নিয়েছে বাংলা ভাষায় আধুনিকতা, মানবিকতা, প্রতিবাদ, প্রেম, প্রকৃতি, যাদের সাহিত্য, দর্শন, শিল্পকর্ম কেবল বাংলা নয় সমগ্র মানব জাতিকে সমৃদ্ধ করেছে, আমাদের আজকের অনুষ্ঠান তাদেরই স্মরণে উৎসর্গিত। মেঘ, মেঘ মানে কাব্য, মেঘের ভিতরে লুকিয়ে থাকে গল্প। কবিতা ও মেঘের মেলবন্ধনে আমাদের উদ্বোধনী নিবেদন আমার মেঘবেলার গল্প, ভার্সেস এন্ড ভারান্ডা। রচনা ও নির্দেশনা শ্রেয়সী দত্ত ভট্টাচার্য। মঞ্চে এবার আমন্ত্রণ জানাই অনুষ্ঠানের শিল্পীদের। শুভ সন্ধ্যা সুধীবৃন্দ, মাননীয় অতিথিবৃন্দ, সেন্ট্রাল টেক্সাস বেঙ্গলি অ্যাসোসিয়েশনের সকল দর্শককে জানাই এক কবি প্রণামে অনেক শুভেচ্ছা। আমরা যারা মধ্যমাতে গান গাই, আমাদের সংস্কৃতিকে তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের আজকের নিবেদন আমার মেঘবেলার গল্প। এই গল্প শুধু আমার নয়, আমার, আপনার, আমাদের সকলের। প্রকৃতির সাথে আমাদের সুন্দর প্রেমের মুহূর্তের গল্প। আমাদের
গল্প বাচিক শিল্পের বিভিন্ন ছড়া, গদ্য, কবিতা, পাঠ, ভাষ্য ও শ্রুতি নাটককে একত্রিত করে গড়ে তুলেছে। আমাদের আজকের উপস্থাপনা আমার মেঘবেলার গল্প। দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে। মেঘ কেটে যায় রোদ্দুর ওঠে, আধার রাতে জ্যোৎস্না ফোটে, শুভ্র হেনা পথে পড়ে, সুখ নিতে হয় হাতে করে। বিলিয়ে দেবে যাকে তাকে, বললে বোধহয় নাহি তাকে, তাই নাইরে না তুলো মতো উড়িয়ে দে না, ভরে যাবে বুক তাকে বলে সুখ। কিরে, সবাই গেলি কোথায়? খেলতে আসবি না? বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। না না, এই গানটা না, এই গানটা না। বৃষ্টি পড়ে চাকুর চুকুর নদে এলো গান। মেঘ, এই মেঘ, কি রে আজ খেলতে যাবি না? হ্যাঁ যাবো তো, দাঁড়া আসছি। বৃষ্টি তুই নদীতে ডাক, আমি পাহাড় আর বজ্রকে দেখে মাঠে যাচ্ছি। চই চই, চই চই, কি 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 কি। ধরতে পারে না, কুমির তোমার জলে নেমেছি। ধরতে পারে না। সে এক পাহাড়ের গল্প। এক পুঞ্জ মেয়ে এসে পড়েছিল পাহাড়ের গায়ে, সে ছিল পাহাড়ের ভালোবাসার উজ্জ্বল। কিন্তু কেন জানি না আজ মেঘের ছিল মেঘ আজও তার পাহাড়কে ভালোবাসার কথা বলতে পারে, বলা যেতে পারে ভালোবাসার কথা বোঝাতে পারে। তাই আজ সে ক্লান্ত ও বিষণ্ণ, আজ সে বড় ম্লান। ওদিকে পাহাড়ও মনে মনে মেঘকে ভালোবেসেছিল, সে উপরে যতই কঠিন ভিতরে ততটাই নরম, কারণ ভালোবাসার কাছে সে কিন্তু নত। পাহাড় কঠিন, পাহাড় দীর্ঘ। পাহাড় তার মেঘের ভালোবাসায় আর যেন কঠিন থেকে স্নিগ্ধ। পুরুষ ভালোবাসলে আর কঠিন হয়ে যায়। মনে মনে সে তার ভালোবাসার কাছে অঙ্গীকারবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ। মেঘ পাহাড়কে নতুন রূপে রূপান্তরিত করেছে। মেঘ মনে মনে বুঝতে পেরেছে পাহাড় শুধু তার। তাই বৃষ্টির জলে মেঘ পাহাড়কে একবার ভিজিয়ে দিতে চায় আর বলতে চায়, পাহাড়, পাহাড়, আমি তোমাকে
ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল 26 বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বলে, আজ তুমি লাল শাল করে আসবে। মেঘ পাহাড়কে বলে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, আর পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। কৃষ্ণ কোলে আমি তারে বলি, কৃষ্ণ কোলে আমি তারে বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেঘ, কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলি আমি তারে বলি। দ্রুত সাইকেল খুব দ্রুত যাচ্ছে। ভুবনডাঙ্গার পাশ দিয়ে যে পিচ রাস্তা, সেই রাস্তা দিয়ে দ্রুত সাইকেল। সাইকেল একটি মেয়ে, রোগা, লম্বা, শ্যামলা। ও কি সাঁওতাল মেয়ে? বড় টিপ, বড় চোখ, বোলপুরের দিকে আসছে। মেয়েটির চুলে ফুল নয়, এক গোছা ধনে পাতা গোছা। কে মেয়েটি? ও সাঁওতাল? না না, ও সাঁওতাল নয়, বাঙালি, আমাদের কলা ভবনের মেয়ে। আচ্ছা, ও বোলপুরের দিকে না গিয়ে কলা ভবনের দিকে নেমে গেল কেন? মাঠ, ও মাঠ, তুমি জানো ও কোথায়? ঘাস, তুমি জানো সে কোথায় গেল? মাঠ বলল, ওই তো তুমি দেখতে পাচ্ছ না? ঘাস বলল, ওই তো সে যাচ্ছে ওই দিকে। মাঠ আর ঘাস, তোমাদের অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছিলাম। আমি মেয়ে, আমি আমার নদীকে খুঁজতে যাচ্ছি বোলপুরে। এই বোলপুরে রাত মেঘের মধ্যে আমার নদী। আমি জানি না ও আজকে নিজেকে কি বেশি সাজিয়েছে। তাই আজ আমি তোমাদের জিজ্ঞেস করছি, ও কি আজ সাঁওতাল নাকি আমার নদী? নদী অনেক দূর থেকে মেঘকে দেখতে পায় আর বলতে থাকে, ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? এত যে রাত্র দিনে ডাকছে সবাই মিলে, চোখে জল ছুটছিল না, কিছুকেই তাই মানো না, দিয়ে যাও এক ঘটি জল আমাদের শুকনো বিলে। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে?
ধারে। সেই যে সেই বাবুল আর খাল্লা বলে হাতে একটা একতারা নিয়ে শান্তিনিকেতনের ভবন থেকে চলেছে অজয় নদীর দিকে। আর সে কি শান্ত আর স্নিগ্ধ। সে তার গলায় একা একা গাইতে থাকে, দূর দেশে সেই রাখাল ছেলে। জানিস, আমার মনে যেন সেই রাখাল ছেলের সাথে দেখা করার জন্য উতলা হয়ে গেল। তাই তার সাথে চলেছি নদীর দিকে। মেঘ বলে, রাখাল ছেলে? অভিমানের সুর তার গলায়। সে আবার বলে, ও সেই রাখাল ছেলে? নদী বলে, হ্যাঁ রে হ্যাঁ, আমার মনে হলো এই বাউলের সাথে চলে যাই অজয় নদীর ধারে, আর তার মাথা রেখে শুনতে থাকি রাখাল ছেলের গল্প। সেই যে সেই তরুণ কবির মনে রাখাল ছেলের গল্প। শুনবি তুই? শুনবি? সূর্য যখন লাল টুকটুকে হয়ে দেখা দেয় ভোরবেলায়, রাখাল ছেলে তখন গরু নিয়ে যায় মাঠে। সাঁঝের বেলায় যখন সূর্য ডুবে যায় বনের পিছনে, তখন তাকে দেখা যায় ফেরার পথে। একই পথে নিত্য যাওয়া আসা। বনের পথ দিয়ে সে যায় নদীর ধারে সবুজ মাঠে। গরুগুলি সেখানেই চড়ে বেড়ায়, আর সে বসে থাকে গাছের ছাওয়ায় বাঁশিটি হাতে নিয়ে, চুপ করে চেয়ে থাকে নদীর দিকে। আর আপন মনে ঢেউ গুনতে গুনতে কখন জানি বাঁশিটা তুলে নিয়ে তাদের ফুল দেয়। আর সেই সুর শুনে নদীর ঢেউ নাচতে থাকে, গাছের পাতা দুলতে থাকে, আর পাখিরা পাখিরা কিচির মিচির করে তাদের আনন্দ জানায়। একদিন দোয়েল পাখিটাকে ডেকে বলে, ও ভাই রাখাল ছেলে, এমন সুরের সোনা বলো কোথায় পেলে? আমি যে রোজ সাত সকালে বসে থাকি গাছের ডালে, তোমার বাঁশির সুরেতে প্রাণ দিই ঢেলে। তোমার বাঁশির সুর যেন গণির ঝরিনি, তাই শুনে রোজ পিছন হতে বন হরিণী। চুপি চুপি আড়াল থেকে সে যায় গো তোমায় দেখে, অবাক হয়ে দেখে তোমার নয়ন মেলে। রাখাল ছেলে অবাক হয়ে দেখে সত্যি এক দুষ্ট হরিণী লতা কুলবের আড়াল থেকে মুখ বার করে অনিমেষ নয়নে চেয়ে আছে তার দিকে। সে তাকে বললে, ওগো বনের হরিণী, তুমি রইলে কেন দূরে দূরে বিভোর হয়ে বাঁশির সুরে? আমি তো কাছে এসে বসতে তোমায় নিষেধ করিনি। নদী আবার মেঘকে বলল, কিরে মেঘ, যাবি আমার সাথে? শুনবি শুনবি সেই গল্প? মেঘ এবার কুমড়ে অভিমানের সুরে আবার বলল, না, যাবো না তোর সাথে। তুই বাউলের বুকে মাথা দিয়ে তোর শান্তি খুঁজে নে। চললাম ওই পাহাড়ের দিকে। ওই ধূসর পাহাড়ের পিছনে সাঁওতাল গ্রাম আছে, আজ ওদের সবচেয়ে। মেঘ গোপনে নিজের চোখে জল মুছে মেঠো পথে ধুলো উড়িয়ে চলতে থাকে আর বলতে থাকে, এত গান আকাশে, এত গান বাতাসে, সাঁওতাল মেয়েটি কপালে ছেলেটি ছন্দ বলিল কি বলে। রামাকুল মেঘের খোপায় জলে ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে। এত মন আকাশে, এত মন বাতাসে, নেশার ছেলেটির বাঁশিতে মনে হয় দোষ নেই ভালোবাসা বাঁশিতে। তবে চাষ করে যাও ও ছেলে, কিশোর তুই কি করে পথ ভুলে গেছি রে ঠিক ঠিক হাসিতে। শোন, কোনো দোষ নেই ভালোবাসা বাঁশিতে। শোন, কোনো দোষ নেই ভালোবাসা বাঁশিতে। এত আলো আকাশে, এত আলো বাতাসে।
বাঁশুড়িয়া বাজাও বাঁশি দেখি না তোমার গেয় সুর ভেসে বেড়ায় শহুরে হাওয়ায় বাঁশুড়িয়া বাজাও বাঁশি দেখি না তোমার গেয় সুর ভেসে বেড়ায় শহুরে হাওয়ায় অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাত। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থান, নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগতো। প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময় এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইনে। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল। তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটি। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত। যেমন, বলতো আজ সন্ধ্যাবেলা বৃষ্টি হবে কিনা? সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া। শুধু একটি ছোট্ট দ্বীপের বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব। তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায় মাথার উপর আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চলাচলে তীব্র ভীষণতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে। আমি শুধু 10 দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকার। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতেই ভালো লাগে। হে 10 দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো। আমরা সবাই বেঁচে আছি আমাদের হারিয়ে যাওয়া ভালো মন্দ স্মৃতিকে ঘিরে, যে স্মৃতি আমাদের মন থেকে কখনো মুছে যায় না। আমরা বেঁচে আছি আমাদের ছোট থেকে বেড়ে ওঠা সেসব ভালো লাগার স্বপ্নের মধ্যে। পাহাড়, মেঘ, বৃষ্টি, নদী, আকাশ, এর মধ্যে দিয়ে আমরা বেঁচে আছি। আমরা এই প্রকৃতির মধ্যে থেকে যাব চিরকাল। পাহাড়টা ইচ্ছে করে সেও মেঘের মতো আকাশে ভেসে বেড়াবে। মেঘের মতো পৃথিবী আর রোদের সাথে আকাশে খেলা করবে। যে আকাশে মেঘ কখনো অভিমান করে মুখ লুকিয়ে রাখে রোদের মধ্যে। যে বৃষ্টি মেঘের সাথে খেলতে গিয়ে ঝড়ার মতো ঝরে পড়ে পাহাড়ের বুকে। সে হয়তো তার মনের অজান্তে পাহাড়কে ভালোবেসে আবার নদীর সাথে বিলীন হয়ে যায়। পারে না, আমার বুকের থেকে উল্টো যায় চাদর সরিয়ে নিয়ে যাও,
আমাদের আধুনিক সভ্যতা আজ সে কথা শুনতে পায় না। পাহাড়ের উপর দিয়ে চালিয়ে দেয় ধারালো কাটা তার, যেখান থেকে নির্মিত হয় বড় বড় আকাশ ছোঁয়া বাড়ি, যে আকাশের বুককে দম বন্ধ করে চেপে পড়ে। আকাশ চিৎকার করে প্রতিবাদ করতে পারে না। সবুজের আলো হারিয়ে যাচ্ছে আমাদের পৃথিবীর বুক থেকে। আমি বা আমরা সবাই আধুনিক দৌড়ি গাড়ির সাথে চলতে গিয়ে হারিয়ে ফেলেছি পাহাড়, মেঘ, বৃষ্টি, রোদের ভালোবাসাকে। একদিন সবাই হারিয়ে যাবে, থেকে যাবে সেই ভিতরের রক্ত ঝরা কষ্ট। বসিয়ে রাখো একদানের পাশে, আধার করে আসে। কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে। তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা, কেমন করে কাটে আমার এমন বাদল বেলা। দূরের পানে মেলে আঁখি, কেবল আমি চেয়ে থাকি, পরাণ আমার কেঁদে বেড়া দুরন্ত বাতাসে। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। পাহাড়টা মেঘকে ভালোবেসেছিল, সে মেঘকে ঘিরে নতুন স্বপ্ন দেখেছিল, আর মেঘের ভালোবাসায় নিজেকে পরিপূর্ণ করে থাকতে চেয়েছিল এই বিশাল পৃথিবীর বুকে। কিন্তু আজ পাহাড় আর মেঘের দেখা হয় না। মেঘ কোথায়, কত দূরে পাহাড়কে ছেড়ে চলে গেছে আমরা কেউ জানি না, কিন্তু পাহাড়ের থেকে মেঘকে সরিয়ে নিয়ে গেছে নিয়তি। কিন্তু মেঘের মন থেকে কখনোই পাহাড় শেষ হতে পারে না। ভালোবাসা কখনো শেষ হয় না। প্রথম বা শেষ ভালোবাসা বলে কিছু নেই, ভালোবাসা থেকে যায় আমাদের মনে। পাহাড়, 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 আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি, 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 ভালোবাসি। পাহাড়, পাহাড়, আমি তোমাকে ভালোবাসি। পাহাড়, আমি তোমাকে ভালোবাসি। হঠাৎ আকাশ জুড়ে ভেসে উঠে গেল ঝম্প। ঝাঁকড়া চুল নিয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের অচলে টান মেরে বললে, "ও ছুরি, তোর বিয়ে।" এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনোদিনই ভুলতে পারল না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর, ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল।
রবীন্দ্রনাথ চ্যাটার্জি, শঙ্খ ঘোষ, সুনীল গঙ্গোপাধ্যায়, ঋতুপর্ণ ঘোষ, সুমন চট্টোপাধ্যায়, লীলাময় পাত্র, অর্ণ শীল, তাদের প্রতি আমাদের অসংখ্য ধন্যবাদ। আমার মেঘমেলার গল্পে যারা যারা আমরা অংশগ্রহণ নিয়েছি, দময়ন্তী ওপাশ থেকে, তাদের অয়নদা, কৃষ্ণকলি, অশোকদা, আর্নয়াস, সামিয়া, অমিত যোশী। আরেকটি ছোট্ট কথা না বললেন, অনুষ্ঠানের শেষে কথাটা না বললেই নয়। সেন্ট্রাল টেক্সাস বেঙ্গলি অ্যাসোসিয়েশনের সকলকে আমার মেঘমেলার গল্প থেকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ যারা কমিটিকে। আমার মেঘমেলা গল্পের টিমে আমরা যারা যারা আছি তাদের মধ্যে রিমলি সেনগুপ্ত এই পুরো মিউজিক অ্যারেঞ্জ করেছিল এবং ভাস্কর দাও অ্যারেঞ্জ করেছিল। থ্যাংক ইউ ভাস্কর দা, থ্যাংক ইউ রিমলি। রিমলি বিশেষ কারণে কলকাতায় চলে গেছে, তাই ওকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং আমরা ওকে খুব মিস করেছি। এবং শেষে কৃষ্ণকলি, দময়ন্তী ও পাবেলকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ ওরা ছিল বলে আরো সুন্দরভাবে আমরা অনুষ্ঠানটা করতে পেরেছি। অনেক ধন্যবাদ। মেঘের দেশের এই কাব্যিক আমেজকে নিয়ে আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী পরিবেশনার দিকে। মঞ্চে আমন্ত্রণ জানাই অনুষ্ঠানের সঙ্গীত শিল্পীদের। আমাদের বাংলা সাহিত্যের কবিরা তাদের গানে ও কবিতায় বারবার প্রেম, দ্রোহ ও মানবতাকে তুলে ধরেছে। তাদের সেই চিরন্তন সৃষ্টির প্রতি সুরের অর্ঘ্য নিবেদন করতে আমাদের পরবর্তী অনুষ্ঠান গানে গানে কবি প্রণাম। আমি যে পথিক চলিয়াছি পথ বেয়ে, দূরের আকাশ চেয়ে। পৃথিবীর এই বিপুল আয়োজনে আমরা সবাই আজন্ম পথিক, এই রসের পিয়ারে চলাই জীবন। মহাকালের এই সুদীর্ঘ যাত্রাপথে আমরা কেউ হাতড়াই ফেলে আসা সময়ের ধূসর স্মারক, আবার কেউ বা উপাধি আগামীর স্বপ্নে। কবির কথায় আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে। আজ এই গধূলি লগ্নে আমরাও ফিরে এসেছি সেই সুরের ছায়া, যেখানে শব্দের চেয়েও নৈশব্দই বেশি কথা বলে। সৃষ্টির সেই আদিম লগ্ন থেকে মানুষের কেবল একটি প্রার্থনা, অন্ধকারের উপর থেকে একটুখানি আলো। সে কবে চণ্ডীদাস বলে গিয়েছে, এ ঘোর রজনী মেঘের ঘটা কেমনে আইল বাটে, আঙিনার মাঝে বধুয়া দিতেছে দেখিয়া পরাণ ফাটে। ওর অন্ধকারের ওপারেই থাকে পরম আলোর আশ্বাস। অগাধ পানি বা অন্ধকারের বাধা পেরিয়ে সেই পড়শি বা আলোর দেখা পাওয়া যায়। লালন ফকিরও সেই কথাই বলেছেন, গেরাম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে, বাড়ির কাছে আর শ্রীনগর সেটা পড়শি বসত করে। বুদ্ধদেব বসুর সেই অমোঘ উচ্চারণ আজ আমাদের মনের কথা। যেখানে জ্বলিছে আধার জোয়ারে জোনাকির মতো তারকা কোনা, হাজার চাঁদের পরিক্রমণে দিগন্ত ভরে উন্মাদনা। যেখানে প্রেমের রঙে মিশে আছে বৈরাগ্য, আর বৈরাগ্যর সেই নিভৃত পথ ধরে আমরাও পৌঁছে যাই পরম সুন্দরের আশ্রয়, যেখানে সুর আর সাধনা মিলেমিশে এক হয়ে যায়।
প্রকৃতি রুদ্রমূর্তি ধারণ করে তখন কবির হাহাকার বেজে ওঠে। সুকুমার রায়ের কবিতায় যেমন তৃষ্ণার্ত মাটির দীর্ঘশ্বাস শোনা যায়, তপ্ত ভীষণ চুলা জ্বালি নিজ বক্ষে, পৃথিবী বসেছে পাখে, চেয়ে দেখো চক্ষে। মনে পড়ে শঙ্খ ঘোষের সেই শান্ত অথচ অমোঘ উচ্চারণ, একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্যে গলির কোণে, ভাবি আবার মুখ দেখাবো, মুখ থেকে যায় বিজ্ঞাপনে। এই একলা হয়ে যাওয়ার মুহূর্তই হৃদয়ে বেজে ওঠে নিদারুণ অগ্নিবাণ। চাতক পাখির মতো তৃষিত আকাশ যখন কাঁপতে থাকে, তখন শ্রাবণের মেঘ নয়, বুকের গভীর থেকে উঠে আসে হাহাকার। রাত বৃন্দাবনী সারঙ্গ আশ্রিত দুই কালোজয়ী স্রষ্টার এক অপূর্ব যুগলবন্দি নিয়ে আসছেন আমাদের পরবর্তী শিল্পীরা। আসুন আমরা একসঙ্গে অনুভব করি সেই সুরের তৃষ্ণা আর রুদ্রের হাহাকার।
বাতাসও। প্রকৃতির এই লুকোচুরি খেলায় মন তখন হন্যে হয়ে কাউকে খোঁজে। মনে পড়ে শক্তি চট্টোপাধ্যায়ের সেই অমোঘ আরতি, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। সেই পাশে দাঁড়ানোর আহ্বানে কি কোনো অচেনা সুর ভেসে আসে? এই কান্না মুছিয়ে দিতে প্রকৃতির কুঞ্জবনে আবার বাঁশি বাজে। কবি প্রিয়ম্বদা দেবীর কথায়, বসন্তে বনের মাঝে মরমরিয়া যাও, নীরব আধার সাজে উদাসীন গাও। কিন্তু সে গানের সুর কি কেবল বসন্তে, নাকি কোনো এক ভেঙে যাওয়া স্বপ্নের অবশেষ?
মানুষ তখন খুঁজে ফেলে সেই অলৌকিক আশ্রয়, যেখানে বিষ্ণুদের নীরব অভয়বাণী নিশিরাতের নির্জনতাকে পবিত্র করে। অন্ধকারে আর রেখো না ভয়, আমার হাতে থাকো তোমার মুখ। সুভাষ মুখোপাধ্যায় যেন আমাদের হয়েই বলে ওঠেন, আমার স্বপ্নগুলো আছে কিন্তু আড়ালে। বিরহ যখন গভীর হয় তখন বাস্তবের চেয়ে স্বপ্নই বড় হয়ে ওঠে। তেমনই এক স্বপ্নের ঘোরে কে যেন নিঃশব্দে এসে দাঁড়ায় শিহরে। রাতের নিবিড় অন্ধকারে জেগে ওঠে সেই মনোহরের রূপ। হ্যালো, সংযুক্তা, ওকে ওয়্যারলেসটা নিতে না করো, ওয়্যারটা নিতে বলো। ওয়্যারলেস হবে না, তুমি এটা নিতে বলো। ওইটা খুলে দিয়ে দাও না।
দিলে না সে ফুল, হায় দিলে না সে ফুল, চিঠি দেব নীলে তুলি, খোপা ফুলি কুসুম স্বপনে কি যে হয়েছি তাই দিয়াছ চলি, স্বপনে কি যে হয়েছি তাই দিয়াছ চলি, জাগিয়া কেঁদে ডাকি দেবতার, জাগিয়া কেঁদে ডাকি দেবতার, জাগিয়া কেঁদে ডাকি দেবতার, প্রিয়তম প্রিয়তম প্রিয়তম, ওরে ঘুরে এলে মনোহর, নমো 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 নমো, শ্রাবণ মেঘে নাচে নটবর, শ্রাবণ মেঘে নাচে নাচে নাচে, শ্রাবণ মেঘে নাচে নটবর, রম ঝম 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 রম ঝম, রম ঝম ঝম ঝম। দিনের শেষে, জীবনের শেষে আমরা কার সন্ধান করি? এই দীর্ঘযাত্রা কি তবে কেবলই এক বৈরাগ্যের পথে এগিয়ে চলা? জীবনানন্দ দাশের সেই হাহাকার যেন আমাদের বুকের ভেতরে প্রতিধ্বনিত হয়। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফে। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। সেই অখণ্ড প্রেমের সন্ধানে আমাদের এই সুদীর্ঘ যাত্রা। বিরোধী মন যখন নিজের আয়নায় নিজেকে দেখে, তখন সে বুঝতে পারে মিলন আসলে বাইরের নয়, অন্তরে। Yeah.
কার মিলন চাও বিরোহী তাহারে কোথা খুঁজিছ ভব অরণ্যে জটিল কুটিল গহনে শান্তি সুখহী ওরে মন কার মিলন চাও বিরোহী কার মিলন চাও বিরোহী কিন্তু সুরের যাত্রা কি কখনো শেষ হয়? সব খোঁজা আর সব পাওয়ার শেষেও থেকে যায় এক অনন্ত হাহাকার, যা আমাদের প্রতিটা নিঃশ্বাসে রয়ে যায় এক শাশ্বত ধ্রুবতারার মতো। সেই অমোঘ আরতি বুকে নিয়েই আজকে সাংগীতিক পরিবেশনে আমাদের শেষ নিবেদন।
চৌধুরী, শ্রেয়স চৌধুরী, দেবাশিস চৌধুরী, নন্দিতা সরকার, প্রিয়ন্তে মধু, দেবজ্যোতি মধু এবং জয়ন্তিকা সাহা। সমগ্র অনুষ্ঠানটির আয়োজক সংযুক্তা সেনগুপ্ত। আবহে অর্জুন পাল চৌধুরী ও শ্রীপর্ণা ভট্টাচার্য। এই প্রবাসে বাংলা গানের এমন নিখুঁত পরিবেশনা উপহার দেওয়ার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের আজকের শেষ পরিবেশনা সুকান্ত ভট্টাচার্যের কালজয়ী কবিতা প্রিয়তমা স্বাবলম্বনী নৃত্যনাট্য। সুকান্ত, যার কবিতায় আগুন আছে, প্রতিবাদ আছে, আবার আছে গভীর মানবিক প্রেম। প্রিয়তমা এমন একটি কবিতা যেখানে প্রেম মানে শুধু মাধুর্য নয়, বরং এর পরতে পরতে আছে সংগ্রামের ভিতরেও একে অপরকে সঙ্গ দেওয়ার প্রতিশ্রুতি। এই নৃত্যনাট্য সেই প্রেমেরই রূপকথা, যেখানে ছন্দ, শরীরী ভাষা আর কবিতার শক্তি মিলেমিশে তৈরি করে এক আবেগময় দৃশ্যপট। মঞ্চে আমন্ত্রণ জানাই নৃত্যনাট্যের শিল্পীদের। সীমান্তে আজ আমি প্রহরী, অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। ধূসর তিউনিসিয়া থেকে স্নিগ্ধইতালি থেকে ছুটে গেছে বিপ্লবী ফ্রান্সে, নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্বিবার অপরাহত রাইফেল হাতে। ফ্রান্স থেকে প্রতিবেশী বারবুক আজ আমার দিকে সৈন্যের কড়া পোশাক, হাতে এখনো দুর্জয় রাইফেল, রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ। আজ এখন সীমান্তে প্রহরী। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম। মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চল বেদবিন, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চল বেদবিন, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত সততা, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত সততা। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম। মোরা সিন্ধু জোয়ার কল কল, মোরা পাগলা ঝোড়ার ঝরা চল, মোরা সিন্ধু জোয়ার কল কল, মোরা পাগলা ঝোড়ার ঝরা চল। কল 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 ছল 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 কল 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 ছল ছল ছল। মোরা দিন খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মূর্ধন, মোরা দিন খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মূর্ধন। মোরা হাসি গান সময় উচ্ছ্বাস, মোরা মুক্ত পক্ষ নবচার, মোরা হাসি গান সময় উচ্ছ্বাস, মোরা মুক্ত পক্ষ নবচার। মোরা বৃষ্টির জল ফল ফল খাই সজ্জা শ্যামল ফলকার, মোরা বৃষ্টির জল ফল ফল খাই সজ্জা শ্যামল ফলকার। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা
আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ, স্বদেশের হাওয়া বয়ে এনেছি অনুরোধ, চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি। কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে, কি করে এড়াবো এই সৈনিকের কড়া পোশাক। যুদ্ধ শেষ, মাঠে মাঠে প্রসারিত শান্তি, চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া। প্রতি মুহূর্তে স্লথ হয়ে আসে হাতের রাইফেল, গা থেকে খসে পড়তে চায় এই কড়া পোশাক। রাতে চাঁদ ওঠে আর আমার চোখে ঘুম। नींद नाहे आँखी पाते बधुआ, नींद नाहे आँखी पाते आमियो एकाकी तुमियो एकाकी आजिके बदल राते, नींद नाहे आँखी पाते। ডাকিছে দাদুরি মিলনতি আসে, ঝিল্লি ডাকিছে উল্লাসে, ডাকিছে দাদুরি মিলনতি আসে, ঝিল্লি ডাকিছে উল্লাসে। পল্লীর মধু বিরোহী মধুরে মধুর মিলনে সংঘাসে, পল্লীর মধু বিরোহী মধুরে মধুর মিলনে সংঘাসে। আমার যে সাত বরষার রাত কাটাই পাখির সাথে, নীদ নাহে আঁখি পাতে। গগনে বাদল নয়নে বাদল জীবনে বাদল ছাইলা, এসো হে আমার বাদলের মধু চাতকে নিয়াছে চালিয়া। কাঁদিছে রজনী তোমার লাগিয়া, সজনী তোমার জাগিয়া। কাঁদিছে রজনী তোমার লাগিয়া, সজনী তোমার জাগিয়া। কোন অভিমানে নিঠুর দান এখনো আমারে ত্যাগিয়া। কোন অভিমানে নিঠুর দান এখনো আমারে ত্যাগিয়া। এ জীবন ভার হয়েছে আবহ, সপিব তোমার হাতে, নীদ নাহে আঁখি পাতে বধুয়া, নীদ নাহে আঁখি পাতে। তোমাকে ভেবেছি কতদিন, কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে, কত গোলা ফাটার মুহূর্তে, কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে।
কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায়। তোমাকে ফেলে এসেছি দারিদ্র্যের মধ্যে, ছড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে, ঝড়ে আর বন্যায়, মারি আর নরকের দুঃসহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব। আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে। জানি না আজও আছো কি নেই, দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে, জানি না তা। তবু লিখছি তোমাকে আজ, লিখছি আত্মস্থর আশায়, ঘরে ফেরার সময় এসে গেছে। জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই, মালায় আর পতাকায়, প্রদীপে আর মঙ্গল ঘটে। জানি সংবর্ধনার উঠবে না লোকমুখে, মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার। তবু একটি হৃদয় নিচে উঠবে আমার আবির্ভাবে, তোমার হৃদয়। মঙ্গলিত অশ্রু গলিত
পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিত না মোরা প্রিয়ে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিত না মোরা প্রিয়ে আখির পায় দুর্বল প্রাণে ঠিকখানা যেন যাচ্ছে কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি তুমি আছো আমি আছি আমরা দুজনা স্বর্গ খেলনা করিব না ধরণীতে উড়াবো ঊর্ধ্বে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্গম প্রেমী দুঃসহতম কাজে উড়াবো ঊর্ধ্বে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্গম প্রেমী দুঃসহতম কাজে দুঃখ দিনের দুঃখ পাইতে পাবো চাই না শান্তি সান্ত্বনা চাবো দুঃখ দিনের দুঃখ পাইতে পাবো চাই না শান্তি সান্ত্বনা চাবো বাড়ি দিতে নদীর হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছে মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি তুমি আছো আমি আছি আমরা দুজনা স্বর্গ খেলনা করিব না ধরণীতে দুজনের চোখে দেখেছি জগৎ ওপারে দেখেছি চোখে মরুপথ দাম দুজনে নিয়েছি সুখে দুজনের চোখে দেখেছি জগৎ তোমারে দেখেছি গমে মরুপথ কাপ দুজনে নিয়েছি সহে ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে ভুলাইনি মন সত্যের পরি মিছে ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে ভুলাইনি মন সত্যের পরি মিছে এই গৌরবে চলিব এভাবে যত দিনে তোকে বাঁচি ইমানি প্রেয়সী হোক মহিয়সী তুমি আছো আমি আছি তুমি আছো আমি আছি আমরা দুজনা স্বর্গ খেলনা করিব না ধরণীতে মুগ্ধ ললিত অশ্রু গলিত দিতে আমরা দুজনা স্বর্গ খেলনা করিব না ধরণীতে যুদ্ধ চাই না, যুদ্ধ তো থেমে গেছে। পদার্পণ করতে চায় না বহু ইন্দোনেশিয়ায়। আর সামনে নয়, এবার পিছন ফেরা। পরের জন্যে যুদ্ধ করেছি অনেক, এবার যুদ্ধ তোমার আর আমার জন্য। প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি? উত্তর তার, টিউনিশিয়ায় পেয়েছি জয়, ইতালিতে জনগণের বন্ধুত্ব, ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র, আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার তাগিদ। রণক্লান্ত আমি এইবারে হব শান্ত, ছুটে যাব তোমার কাছে। দোহাই তোমার, আমার জন্য লুকিয়ে রেখো এক মুঠো বসন্ত।
শ্রীপর্ণা ভট্টাচার্য, সায়নী ঘোষ, শ্রেয়সী মুখার্জি, জ্যোতি দাস, রত্না সাহা, লিজু কাইজার, সারা ঘোষ, শিল্পী কৃষ্ণন, সৃজনা বড়াল ও বল্লী পাল। নৃত্য পরিচালনা পৃথা, প্রাবী, অনুরূপা, জ্যোতি ও শিবানী। আবৃত্তি এবং আয়োজনে শ্রীপর্ণা ভট্টাচার্য। শব্দগ্রহণ ও মিশ্রণে ভাস্কর ভট্টাচার্য। আজকের এই কবি প্রণাম অনুষ্ঠানের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমাদের খুব গর্বে ভরে উঠছে এই দেখে যে ৭ সমুদ্র ১৩ নদীর পাড়ে দূর প্রবাসেও আমাদের নতুন প্রজন্ম কি সুন্দর বাংলা সাহিত্যকে আপন করে নিয়েছে। বেঁচে থাকুক বাংলা কবিতা, বেঁচে থাকুক বাংলা সংস্কৃতি, আর এই সংস্কৃতির মশাল এইভাবেই প্রদীপ্ত হয়ে বেঁচে থাকুক আমাদের পরবর্তী প্রজন্মের নেতা। বিশেষ করে আমাদের শিকড় যতই দূরে হোক, আমাদের ভাষা আর বাংলা সংস্কৃতি আলো কোনোদিন নিভে যাবে না। আর তিনি ছাড়া আমাদের বাংলা ভাষা অসম্পূর্ণ। আমাদের সেই প্রাণের মানুষ রবি ঠাকুরের কথা পাঠ করেই আজকের অনুষ্ঠান শেষ করছি। বাংলার মাটি বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। মঞ্চে এবার ডেকে নিচ্ছি আমাদের কৃষ্ণাদিকে। সিকিম কালচারাল কমিটির পক্ষ থেকে এবার আজকের অনুষ্ঠানে অংশগ্রহণকারী বাচ্চাদের মেডেল ও সার্টিফিকেট দেওয়া হবে। ঈশান সেনগুপ্ত, সামিয়া পাল, নীল নাগ দত্ত, আন্দ্রেয়াস দত্ত, অরুণাংশু সাহা, সামন্ত পাল,